হাই বন্ধুরা, আমি প্রকাশ আর আপনারা দেখছেন স্মার্ট টেকনিক্যাল আইডিয়া। আজ আমি আপনাদের পুরনো খারাপ পাওয়ার ব্যাংক রিপেয়ার করা শেখাবো। দেখুন, এই আমার কাছে একটা খারাপ পাওয়ার ব্যাংক আছে। এটা অন হয় ঠিকই, কিন্তু এই যে অন করলে দেখবেন পুরো ফুল চার্জই দেখাচ্ছে, কিন্তু একবারও আমার মোবাইল চার্জ হয় না। জাস্ট অন করলে কিছুক্ষণ বাদে দেখবেন অটোমেটিক লো ব্যাটারি দেখিয়ে দেবে। ওকে, তাহলে দেখি এটা খোলা যাক। ও, আরেকটা কথা বলতে ভুলে গেছি, আজকে আমি এটা রিপেয়ার করে দেবো, কিন্তু এ খারাপ ল্যাপটপ ব্যাটারি হয়, ল্যাপটপ ব্যাটারি থেকে রিপেয়ার করে দেখাবো। তবে চলুন এইটাকে খোলা যাক। দেখবেন এখানে হালকা করে প্রেশার দিলে এখানে ফাঁকা হয়ে যাবে, জাস্ট এই সাইডটাতে চার মারলে খুলে যাবে। দেখবেন খুলে গেছে। এবার এটা জাস্ট এমনভাবে এটা পুশ করলে এই সাইডে বেরিয়ে যাবে। এটা খুলে ফেলেছি, রেখেছি। দেখুন এর ভিতরে এই বেশিক্ষণ পাওয়ার না দেওয়ার কারণ হচ্ছে গিয়ে এইটা, যে শুধু একটা ব্যাটারি কানেক্ট করা। দেখুন শুধু একটা ব্যাটারি কানেক্ট করা আছে, সেই জন্য এটা হয়তো পাওয়ার বেশিক্ষণ দিচ্ছে না। তাহলে আমি এটা দেখি, এটা ডিসকানেক্ট করে দিই। এটা আমি খুলে দিয়েছি। কানেকশনগুলো সব খুলে দিয়েছি। এখানে একটা জিনিস লক্ষ্য করবেন, এই ব্ল্যাক কালারটা এখানে পজিটিভ চিহ্ন রয়েছে, পজিটিভ চিহ্ন করা রয়েছে, আর রেড কালারটা নেগেটিভ চিহ্ন রয়েছে, নেগেটিভ চিহ্ন করা। এটা কোনো ব্যাপার না, এটা করলেই হলো। এটা পজিটিভটা নেগেটিভটা জুড়লেই হবে। তবে আমি এবার এটা থাক, সাইড করে দিই। আমি আজকে এটা বলছিলাম, এই যে আমার একটা খারাপ ল্যাপটপ ব্যাটারি আছে, এই যে এটা আমি তাহলে ভাঙি, এটা ভেঙে এর ভিতরে ব্যাটারি বের করি। এটা মানে জাস্ট এখানে চার মারতে হবে, চার মারলে খুলে যাবে। এটা টাইট হয় একটু, খুলে গেছে। দেখবেন এমনই আসবে ব্যাটারিটা। এমনই থাকবে ব্যাটারিটা। আমি যাক ব্যাটারিগুলো চেক করে দেখি একবার। ব্যাটারিটা চেক করার জন্য এই মিটারে এটা ভোল্টেজ 20 ভোল্ট, দেখবেন এই 20 ভোল্ট আছে। এই যে 20 ভোল্ট লেখা রয়েছে, দেখবেন এখানে দেবে এই মিটারের পয়েন্টারটা। এবার অন করলাম, অন করলে এবার দেখি ব্যাটারিটা চেক করে দেখি। আমি ব্যাটারিটা আগে খুলে রেখেছি, এটা ভোল্টেজ দিচ্ছে না, এটা দিচ্ছে, এটা 3 ভোল্ট সামথিং। এই ব্যাটারিটা ঠিক আছে, এই ব্যাটারিটাও ঠিক আছে, এই ব্যাটারিটাও ঠিক আছে। তো এরকম 4টে ব্যাটারি লাগবে। আমি এই ব্যাটারিটা বাদ দিয়ে দিলাম। আমি এই 4টে ব্যাটারি ব্যবহার করতে পারি। দেখবেন এই ব্যাটারিটা একবার দেখিয়ে দিই। এই যে এটা এই সাইডটা পজিটিভ, এই যে দেখবেন এই সাইড রাউন্ড করা থাকে একটা, জাস্ট এটা পজিটিভ আর নেগেটিভ। নেগেটিভটা দেখলে বুঝতে পারবে, এই যে নেগেটিভ, এটা পজিটিভ। চলুন তাহলে কানেকশন করা যাক। দেখা যাক, আমি এটা পজিটিভটা জুড়ে দিই। দেখছেন পজিটিভ জুড়ে দিয়েছি, নেগেটিভের সঙ্গে নেগেটিভটা জুড়ে দিই। দেখেন এই যে নেগেটিভে জুড়ে দিয়েছি, পজিটিভটা জুড়ে দিয়েছি। চলো কানেকশন করা যাক। এই যে ব্যাটারি নেগেটিভের সঙ্গে নেগেটিভটা জুড়ে দিয়েছি, নেগেটিভটা।
পজিটিভটা জুড়ে দিই। পজিটিভটা কানেকশন করে দিচ্ছি। এবার দেখি লাইনটা আসছে না, দেখিনি একবার। চার্জ চার্জ কম আছে, সেজন্য একটা লাইট জ্বলছে দেখুন, মানে 25% চার্জ দেখাচ্ছে এখানে। ঠিক আছে, চার্জ দিলে হয়ে যাবে, অসুবিধা নেই। ব্যাটারিগুলো ভিতরে বসিয়ে দিই। ব্যাটারিটা বসিয়ে দিচ্ছি, তারপর আমি অ্যাসেম্বল করে দিই। সামনে কাভারটাও লাগিয়ে দিই। আশা করি আগের নতুনের মতো ব্যাকআপ দেবে, নতুন থেকে ভালোই দেবে আশা করি, কারণ এটা একটা ব্যাটারি কানেক্ট করা ছিল, আমি এখন 4টে ব্যাটারি কানেক্ট করে দিচ্ছি। ঠিক আছে, এবার আমি একটা মোবাইল লাগিয়ে চার্জ দিয়ে দেখি চার্জ হচ্ছে কিনা। ডেটা কেবলটা যে কানেক্ট করে দিয়েছি, এদিকে আমার এই ফোনটা আছে, আমি এই ফোনটা দিয়ে চেক করতে পারি। এই দেখুন কানেক্ট করে দিয়েছি, এই দেখুন চার্জ হচ্ছে। আর বন্ধুরা, যদি আমার চ্যানেলটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন লেটেস্ট আপডেট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এবার চলুন দেখা যাক এই পাওয়ার ব্যাংকে চার্জ হচ্ছে কিনা, চেক করে দেখা যাক। আমি একটা ডেটা কেবলটা কানেক্ট করে দিচ্ছি অ্যাডাপ্টারের সঙ্গে, এই ডেটা কেবলটাতে চার্জ দিয়ে দেখি চার্জ হচ্ছে কিনা। এই দেখুন এই কানেক্ট করেছি, দেখুন এই চার্জ হচ্ছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে।